ତୁଏ ପ୍ରଭୁ ଶରଣକୁ ଆସି ଯା, ଧର୍ମ ବାଟକୁ ଆସି ଯା, ଧର୍ମ ଏକାଶେ ନାମ ହତ ବଣିଆ। ଆଉ କଥା ସବୁ ଅଡ଼େଇ ଦିନେ ପ୍ରଭୁ ଡାକରା ଦେଇଛନ୍ତି, ଇଏ ପ୍ରଭୁଙ୍କର ଆହ୍ୱାନ। ବ୍ରହ୍ମ ଏକାକ୍ଷର, ବ୍ରହ୍ମ ଅଣାକ୍ଷର ଶାନ୍ତି ମହାଯଜ୍ଞ, ଇଏ କାର ମଣିଷ କୃତ ନୁହଁ, ଈଶ୍ୱର କୃତ, ଭଗବାନ କୃତ, ମୋ ପ୍ରଭୁ ଚରମନାଥଙ୍କର କୃତ୍ୟ, ଇଏ ମଣିଷ କୃତ ନୁହଁ। ବୋଲ ଭକ୍ତ ବଚ୍ଚଳ ଭଗବାନ କି। ଆଉ ଜାଣିଛନ୍ତି ଠାକୁର ଅଭିରାମ ପରମହଂସ ଏଇ ବିଷୟରେ କଣ କହିଲେ? ଲୋକୋଇଲି ଅଣାକ୍ଷର ଯେଉ ଜାଣିଥିବ, ଲୋକୋଇଲି ଅଣାକ୍ଷର ଯେଉ ଜାଣିଥିବ, ଅଭିରାମ କହେ ସେ ତ ବିହନ ହୋଇବ, ଅଭିରାମ କହେ ସେ ତ ବିହନ ହୋଇବ, ଲୋକୋଇଲି ଅଣାକ୍ଷର ଯେଉ ଜାଣିଥିବ, ଲୋକୋଇଲି ଅଣାକ୍ଷର ଯେଉ ଜାଣିଥିବ, ଲୋକୋଇଲି ଏଇ ବ୍ରହ୍ମ ଅଣାକ୍ଷର ଯଜ୍ଞରେ ଯିଏ ଯୋଗ ଦେବେ, ବା ଏ ଅଣାକ୍ଷର ବ୍ରହ୍ମ ଅଣାକ୍ଷରକୁ ଯିଏ କଳିଯୁଗରେ ଚିହ୍ନିଥିବ ଜାଣିଥିବ, ଅଭିରାମ କହି ସେ ତ ବିହନ ହୋଇବ। କେବେ? ଆଗକୁ ସେଇମାନେ ବିହନ ହେଇକି ରହିବେ, କାହିଁକି ନା ମହାପୁରୁଷଙ୍କରେ ଆମର ଏଇ କଥା ନୁହଁ। ତେଣୁ ସେଇଥିପାଇଁ ଦୁଇ ହାତ ଦେଖି ଆଜି ଆସନ୍ତୁ, ପ୍ରଭୁଙ୍କ ନାମ ସହିତ ପ୍ରଭୁଙ୍କ ନିକଟରେ ଶରଣାଗତ ହେଇଯିବା। ବୋର ଭକ୍ତ ବଚ୍ଚଳ ଚରମନାଥ କି। ହରି ହରି ହରି। ତେଣୁ ଆଲୋଚନା କରୁଥିଲେ, ଅଚ୍ୟୁତ କହିଲେ କଳିଯୁଗରେ କାହିଁକି ଆୟୁଷ ମଣିଷର କମିକି 100 ବର୍ଷ ହେଲା, ତପସ୍ୟାରେ କାହିଁକି ମନ ଲାଗିବ ନାହିଁ, ଯଜ୍ଞ ଉପରେ ମନ ଲାଗିବ ନାହିଁ, କାହିଁକି ନା ନା ମଶା କାମୁଡ଼ିଲେ ଧ୍ୟାନ ଭାଙ୍ଗିବ, ମଶା କାମୁଡ଼ିଲେ ଧ୍ୟାନ ଭାଙ୍ଗିବ, ମଶା କାମୁଡ଼ିଲେ ଧ୍ୟାନ ଭାଙ୍ଗିବ, ମଶା କାମୁଡ଼ିଲେ ଧ୍ୟାନ ଭାଙ୍ଗିବ, ଜନ୍ମାନ୍ତର ଯୋଗ ଯାହାର ଥିବ, ଜନ୍ମାନ୍ତର ଯୋଗ ଯାହାର ଥିବ, ବୋଲେ ମଶା କାମୁଡ଼ିଲେ ଧ୍ୟାନ ଭାଙ୍ଗିବ। ଆମେ ତପସ୍ୟା କରିବାକୁ ବସିବା, ଏପଟେ ହାତ ଯୋଡ଼ିଥିବା, ଠାକୁରଙ୍କ ଠାକୁର ଘରେ ବସିଥିବା, ଧୂପ ଦୀପ ଲଗେଇଥିବା, ଫୁଲ ଚନ୍ଦନ ଦେଇଥିବା, ଦୁଇ ହାତ ଯୋଡ଼ି ଆଖି ବନ୍ଦ କରି ଠାକୁରଙ୍କୁ ଧ୍ୟାନ କରୁଥିବା ଦୁଇ ହାତ ଯୋଡ଼ି। ଏପଟେ ଗୋଟେ ମଶା ଯଦି ଆସିକି ବସିଗଲା, ଜଙ୍ଘ ଉପରେ କାମୁଡ଼ିଲା, ତାହେଲେ କଣ ହବ ପରିସ୍ଥିତି? ନା ହାତ କଣ ଏମିତି ଆଉ ରହିବ ନା, ହାତ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ସେ ମଶା ଉପରକୁ ପଳେଇ ଆସିବ। ନୁହେଁ ତେଣୁ ଅଚ୍ୟୁତ ଲେଖିଲେ ମନ ଚୈତନ୍ୟ ସମ୍ବାଦରେ, କହିଲେ ବାବୁରେ କଳି ଯୁଗରେ ତପସ୍ୟା ଯଜ୍ଞ ହମ ଇଏ ସହଜ ବାଟ ନୁହଁ, ଏଇ ବାଟେ ଯାଇ ଭଗବତ ପ୍ରାପ୍ତ କରିବା, କାହିଁକି ନା ମଶା କାମୁଡ଼ିଲେ ଧ୍ୟାନ ଭାଙ୍ଗିବ, ମଶା କାମୁଡ଼ିଲେ ଧ୍ୟାନ ଭାଙ୍ଗିବ, ଜନ୍ମାନ୍ତର ଯୋଗ ଯାହାର ଥିବ, ଜନ୍ମାନ୍ତର ଯୋଗ ଯାହାର ଥିବ, ସେ ଜନ ସମାଧି ଧ୍ୟାନ ସହିବ, ସେ ଜନ ସମାଧି ଧ୍ୟାନ ସହିବ, ସାଧାରଣ ଜନ ଭାବେ ପାଇବ, ସାଧାରଣ ଜନ ଭାବେ ପାଇବ। ବୋଲ ଚରମନାଥ ଗୁରୁ ସ୍ୱାମୀ କି। ମହାପୁରୁଷ ଆକୁ ଲେଖିଛନ୍ତି, ଆମର ବାଣୀ ନୁହେଁ। ତ ସେଇଥିପାଇଁ ଚୈତନ୍ୟ ମହାପ୍ରଭୁ କହିଲେ, ହରେ ନାମ ହରେ ନାମ ହରେ ନାମ କେବଳ କଳୌ ନାସ୍ତିବ ନାସ୍ତିବ ଗତିରେ ଅନ୍ୟଥା। ପ୍ରଭୁ ନାମ ସହଜ ସରଳ ବାଟ, ଏ ସଂସାର ସାଗର ଉଦ୍ଧାର ପାଇବା ପାଇଁ। ନା ପୁରଣ କାଳ ହରେ ଅଣାକ୍ଷର ଜ୍ୟୋତି ସମାପନ ହେବ ଯେବେ, ତେର ଟୋପିରଣ ଆପେ ସଜ ଭାଜ ଭାରତରେ ଝାସ ଦେବେ, ଭାରତରେ ଝାସ ତାଳି ତାଳି ଉଡ଼ାଉଡ଼ି ହରିବ, ପୁରଣ କାଳରେ। ପୁରଣ କଲେ ଶେଷ ବେଳେ, ବ୍ରହ୍ମ ଅଣାକ୍ଷର ଶାନ୍ତି ମହାଯଜ୍ଞ ଶେଷରେ କଣ ହେବ ନା, ପୁରଣ କାଳରେ ଜ୍ୟୋତି ସମାପନ ଯେବେ ହେବ, ଯେବେ ହେବ ଯେବେ, ଆଉ ସେଇ ସମୟରେ ତେର ଟୋପି ରଣ ଆପେ ସଜ ବାଜ, ତେର ଟୋପି ରଣ ଆପେ ସଜ ବାଜ ଭାରତରେ ଝାସ ଦେବେ। ଏଟା ଭଲ ଭାବରେ ବୁଝନ୍ତୁ, ତା ମାନେ କଣ? ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷ ମାଳିକାରେ ଲେଖିଲେ, କଣ କହିଲେ? କହିଲେ ତେର ଦିନ ଆଜି ପକ୍ଷ ହୋଇବ, ତେର ଦିନ ଆଜି ପକ୍ଷ ହୋଇବ, ତେର ଦିନ ଆଜି
যে পক্ষ হইব অফের দিনিয়া যে পক্ষ হইব তেইশি থর পক্ষ ক্ষয় যিব তেইশি থর পক্ষ ক্ষয় যিব তেলেঙ্গা বড় ধসাই পশিবে তেলেঙ্গা বড় ধসাই পশিবে তেলেঙ্গা বড় ধসাই পশিবে তেলেঙ্গা দল ধসাই পশিবে তের কদম্বরে বড়ি পাইবে তের কদম্বরে বড়ি পাইবে মহাপুরুষ অচ্যুত লেখিছন্তি ভাল ভাবে আগে বুঝতু খোলিকি আমি বুঝাই পারি বলে আমার বন্ধু মো সহ আসছেন মিলন বাবু আমার যদি গুরু ভাই মানে অনেক নিয়ে আসবে তাঁর সহধর্মিণী মধ্যে আসছেন এটা টিকে নিয়ে আসছে বুঝলে তেমন মহাপুরুষ কলে কলে বাবুরে তের দিন পক্ষ হইব যে কলে তের দল পরা হবে যে তের টোপি রণ হব এই সময় আগুকু কেতবেলে হব না যেতবেলে তের দিন আজে পক্ষ হইব তেইশি থর পক্ষ ক্ষয় যিব আউ সেতবেলে তেলেঙ্গা বল ধসাই পশিবে ইলেকশনটা কো বর্ষ হব কি এ ওড়িশার ইলেকশনটা কো বর্ষ হব 2024 মসিয়া নই ইলেকশন বেলে অচ্যুত কলে তেলেঙ্গা বল ধসাই পশিবে আগে বুঝিবে আউ তেলেঙ্গা বল ধসাই পশিবে তের কদম্বরে ভরি পড়িবে বলে 23 লক্ষটি বিরজে তের দিন মতে হাণ খাই যাবে লিঙ্গ ঠারু চৌদ্বার যে তের দিন মতে হাণ খাই যাবে লিঙ্গ ঠারু চৌদ্বার যে দেখ ভালো ভাবে বুঝি আমি খোলিকি বুঝাইবু কোন কহিলে আপনি বুঝিবে আগামী ভবিষ্যতের কথা কলে তের দিনিয়া পক্ষ বড়িব কেবে না 2024 বুঝলে সেতবে মীন রাশির শনি রহবে কহিলে অচ্যুতানন্দ মীন শনি গুরু ভারে বড়িব এই অঙ্গে ধ্রুব ধ্রুব পৌড়ল এই অঙ্গে ধ্রুব মিথুন মাসরে তের দিন পক্ষে কাল ধরণী গ্রাসিব জয় জগন্নাথ জয় জগন্নাথ আলিউন দিয়ে কইলে মীন শনি গুরুবারে পড়িব মীন রাশির শনি থিবে মীন রাশি শনি কেবে যাবে মীন রাশি বর্তমান শনি অছনি কো রাশির না কুম্ভ রাশির ঘরে পাঞ্জি দেখিবে শনি অছনি কুম্ভ রাশির জ্যোতিষকু পচারিবে শনি অছনি কুম্ভ রাশির শনি মীন রাশি কি যাবে কেবে 2024 মসিয়া নভেম্বর মাস 2 তারিখের শনি মীন রাশি কি যাবে রহিবে 2027 মসিয়া মে মাস 20 তারিখ যায় শনি মীন রাশি রহিবে এই বর্ষ প্রতি রাশির শনি রহন্তি বুঝিলে আউ মীন শনি গুরুবারে পড়িব এই অঙ্কে ধ্রুব ধ্রুব মিথুন মাসরে তের দিন পক্ষে সেই সময় তের দিনিয়া পক্ষ যুক্ত হব মীন রাশির শনি তেলাবেলে মীন রাশির শনি প্রতি গোটি দিনের আমি কোন আলোচনা করা মীন রাশির শনি প্রতি অঢি কেতে বর্ষের থরে আসন্তি অঢি বর্ষ রহন্তি না প্রতি 32-33 বর্ষের শনি মীন রাশির প্রবেশ করন্তি কাহিঁকি না প্রতি রাশির শনি অঢেই বর্ষ রহন্তি তেণু গোটিয়ে রাশি মীন রাশির যাই পুঁড়ি 11টা রাশি শনি বুলি বুলি মীন রাশির প্রবেশ কলা বেলকু শনি কি 32-33 বর্ষ সময় লাগি যাই থাকে তেণু অতীতের শনি অনেক বার মীন রাশি কি আসিছেন কিন্তু আগকু 2000 মসিহার যে শনি মীন রাশি কি প্রবেশ করিবে সেতবেলে 13 দিনিয়া পক্ষ যুক্ত হব আগুরু মীন রাশির প্রবেশ কলা বেলে 13 দিনিয়া পক্ষ যুক্ত হই নাহি তেণু 13 দিনিয়া পক্ষ যুক্ত হেলে কোন সেতবেলে হব অচ্যুতানন্দ মহাপুরুষ রুক্মিণী গীতারে লেখিলে ও রুক্মিণী কি কহুছেন হে রুক্মিণী মীন শনি মেল গো ইব যেতে বেড়ে মীন শনি মেল গো ইব যেতে বেড়ে সেকালে সমর হেব ভারত মণ্ডলে সেকালে সমর হেব ভারত মণ্ডলে বল চরমনাথ গুরু স্বামী কি বলে মীন রাশির শনি রহবে যেতবে 2024-27 মসিহা সেতবে সেকালে সমর হব ভারত মণ্ডলে ভারত সহিত যুদ্ধ হব ভারত মণ্ডলে যুদ্ধ হব দ্বাপর যুগর ওটি ওড়ি মহাভারত যুদ্ধ রয়েছে বাকি কড়ি যুগের তা হব বুঝলে আউ হব কেতবে মীন রাশির শনি থাকবে 13 দিন পক্ষ যুক্ত হইব হে জ্ঞানী গুণী মণ্ডলে মনে দিয়ে শুনতু ও গুরু ভাই ভৌণী মানে কলে যেতবে যুদ্ধ হব সেতবে ভারত পক্ষে কেতে থিবে আউ কিয়ে যুদ্ধ করি ভারত সহিত অচ্যুতানন্দ মালিকারে লেখিলে হেমন্ত কালরে কহুছি বাবু রে বুঝি জীব লীলা বলে এ ভারত পরে চিহ্ন দেব ধাড়ি নিশ্চয় জবন তুলে এ ভারত পরে চাইনা আক্রমণ
আক্রমণ করিব, আর চাইনা আক্রমণ করিব, কাহা সহিত মিশি এইটি লেখিলে এই ব্রহ্মণাকর শান্তি মহাযজ্ঞ রে মহাপুরুষ যে আলোচনা করছেন এটি কোটি হব, কেবে হব, কেতবেলে হব, সেতবেলে পরিস্থিতি সংসার কোন দিব, লেখিলে কলি ভবিষ্যান্ত মালিকা মহাপুরুষ বলরাম দাস কোন কইলে সেতবেলে পুরণ কালরে অনাক্ষর জ্যোতি আউ সমাপন হেব যেবে তের টপিরণ আপে সজবাজ ভারতরে ঝাস দেবে। চাইনা পক্ষে তেরটা টোপি দল রহবে, টোপি মানে কহিলে জাঁথিবে তেরটা মুসলমান কন্ট্রি চাইনা সমর্থন রহবে, চাইনা কু সমর্থন দেবে, তাঁকরি সমর্থন চীন ভারত উপরে আক্রমণ করিব, বুঝিগলি? তো সেইপাই কহিলে কে তের দিন আজ পক্ষ হইব, তের দিন আজ পক্ষ হইব, তেইশি থর পক্ষ ক্ষয় যিব, তেইশি থর পক্ষ ক্ষয় যিব, কেতে লেঙ্গা দল ধসাই বসিবে, কেতে লেঙ্গা দল ধসাই বসিবে, তের কদম্বরে হাণ খাইবে, তের কদম্বরে হাণ খাইবে, তেইশি লক্ষ টিভির যে তের দিন মতে হাণ খাই যিবে, লিঙ্গ ঠারু চৌদ্বার দে তের দিন মতে হাণ খাই যিবে, লিঙ্গ ঠারু চৌদ্বার দে। মহাপুরুষ দেখুন মালিকারে লিখিছেন কন না ব্রহ্মণাকর শান্তি মহাযজ্ঞ কন হব, কইলে পুরণ কালরে অনাক্ষর জ্যোতি সমাপন হেব যেবে তের টোপি রণ আপে সজবাজ ভারতরে ঝাস দেবে, সেতবেলে যুদ্ধ করিয়াকু সব সজবাজ চাইনা তেরটা মুসলমান কন্ট্রি সহিত মিশিকি সজবাজ হইতব ভারত। তাপরে অচ্যুত মহাপুরুষ বলরাম কন লেখিলে না দুই সাত তিন কম্পিব, দুই সাত তিন কম্পিব মেদিন আদ্য প্রান্ত ঘোড়া, বিংশ শেষ দুই উঠাণি বসাণি কেতু পাদে পদম তোড়, কেতু পাদে পদম মূড় হে সুদলে, কেতু পাদে পদম বুঝাউছু ধারাগার অচ্যুতানন্দঙ্কর অঙ্ক কন কহিলে কহিলে দুই সাত তিন কম্পিব মেদিনী, দুই সাত নাণপট রয়েছে তিরি, এমিতি আপনার বুঝবেনি, কমিটি বুঝবে না দুই সাত তিন কম্পিব মেদিনী আদ্য প্রান্তকর ঠুল, দুই সাত তিন কেতলা দুইশ তেস্তরি, তার আদ্যর আদ্য কহিলে কোন আরম্ভ, আরম্ভর রহিলা কেতে না দুই আদ্য প্রান্ত, মঝি কে মধ্য কহিলে মঝি, মঝিরে অছি কেতে না সাত, সাত টাকু ধরি ভরি আদ্য প্রান্ত কর ঠুল, আদ্য হেলা দুই প্রান্ত কহিলে শেষ, শেষরে কেতে রহিলা তিন, কেতে হেলা দুই বাম পটে দুই ডাহাণ পটে তিন, আদ্য দুই ডাহাণ প্রান্ত হেলা তিন, কেতে হেলা তেইশি, দুই প্রমাণ মহাপুরুষ দেলে কহিলে দুই সাত তিন কম্পিব মেদিনি আদ্য প্রান্ত কর ঠোল, চারি মেদিন কম্পুনি কি ভূমিকম্প মানে হি প্রাকৃতিক বিপর্যয় হি, আউ বিংশ শেষ দুই উঠাণি বসাণি, বিংশ শেষ দুই, বিংশ শেষ দুই উঠাণি বসাণি, তা মানে কোন এই জ্ঞানী গুণী মন্ডলী উঠাণি কইলে তেইশ, উঠাণি কইলে দুই হাজার বাইশ, তার উঠাণি উঠাণি কইলে দুই হাজার তেইশ, মানে উপরকু যা আউটে গোটিয়ে বর্ষ আগু যা উঠাণি হলে দুই হাজার তেইশ সেইটি বসিছি, মানে দুই হাজার তেইশ মশিয়ার তোর ধরব কইলে এই সময়রে ব্রহ্মণাক্ষর শান্তি মহাযজ্ঞ, আউ ব্রহ্মণাক্ষর শান্তি মহাযজ্ঞ শূন্য রক্ষণ থিব, নরসিংহ ক্ষেত্রে কন্ধ কন্ধুণীর বাঞ্ছা পুরাণ হইব, বাঞ্ছা পুরাণ হো তাড়ি তাড়ি হুড়াউড়ি হরিব, কইলে বাবুরে কন্ধ কন্দুনি বর মাগিলে ভগবান কু প্রভু, হে প্রভু আম বাঞ্ছা পূরণ করন্তু,
ଆମର ଇଚ୍ଛା ପୂରଣ କରନ୍ତୁ ପ୍ରଭୁ, ଆପଣଙ୍କର ପାଦ ସେବା ଆମେ କରିବୁ କେବେ ପ୍ରଭୁ, ନା କଳି ଯୁଗରେ ପୂରଣ ହବ ଏଇ ଯୁଗରେ ପ୍ରଭୁ। ତେଣୁ ମହାପୁରୁଷ ଲେଖିଛନ୍ତି ମାଳିକାରେ, ଆମେ କହୁନାହୁଁ ଆଉ କି ଏ ଜ୍ଞାନୀଗୁଡ଼ି ମଣ୍ଡଳୀ ଖେଳ କାହାର ହବ ଏଠାରେ। ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷ ଗୁପ୍ତ କଳି ଭବିଷ୍ୟାନ୍ତ ଟିକାରେ ଲେଖିଲେ, କ'ଣ କହିଲେ କହିଲେ, କକ୍ଷର ଖେଳ ହେବା ଆଉ କକ୍ଷର ଖେଳ ହେବା ମହାପୁରୁଷ ଗୁପ୍ତ କଳି ଭବିଷ୍ୟାନ୍ତ ଟିକାରେ ଲେଖିଲେ କହିଲେ କକ୍ଷରେ ଖେଳ ହେବ ବେଦଣାକ୍ଷର ଭକତଙ୍କୁ ଜଣା ଥିବ ଏହାର ଗୁମର ବ୍ରଜଧର ହେ ଆଗକୁ ଗୋହିବୁ ହୁସିଆର ହେ ବ୍ରଜଧର ହେ ଆଗକୁ ଗୋହିବୁ ହୁସିଆର ହେ କକ୍ଷର ଖେଳ ହେବ ଭେଦ ଅଣାକ୍ଷର କକ୍ଷର ଖେଳ ହେବ ଭେଦ ଅଣାକ୍ଷର ଭକତକୁ ଜଣା ଥିବ ଏହାର ଗୁମର ବ୍ରଜଧର ହେ ବ୍ରଜଧର ହେ ଆଗକୁ ହୋଇବ ହୋସିଆର ହେ ବ୍ରଜଧର ହେ ଆଗକୁ ହୋଇବ ହୋସିଆର ଖେଳ କରିବେ କିଏ ଏ ନୃସିଂହନାଥ କ୍ଷେତ୍ରରେ ବ୍ରହ୍ମଣାକ୍ଷର ସାରଥି ମହାଯଜ୍ଞର ଖେଳ କିଏ କରିବେ ନା କକ୍ଷର ଖେଳ ହେବ ଭେଦ ଅଣାକ୍ଷର କଲେ କଲେ କକ୍ଷରେ ଖେଳ ହେବ ଭେଦ ଅଣାକ୍ଷର କି ମୁହୂର୍ତ୍ତ ମହୁରା ଗ୍ରାମରେ ଆମ୍ଭେ ଜନ୍ମ ହେବ ଅଛବ ବୁଳରେ ବଢ଼ିଣା କଳି ଖେଳ ଖେଳିବୁ ଆମ୍ଭ ନାମ ହେବ ଖେସବ ନେତ୍ରେ ଦେଖିବ ଧୋହି ଉତ୍ତରେ ଗଙ୍ଗା ଯାସ ରସ୍ୱତି ଥିବ ବହି ଉତ୍ତରେ ଗଙ୍ଗା ଯାସ ରସ୍ୱତି ଥିବ ରହି ଉତ୍ତରେ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷ ଲେଖିଲେ ମାଳିକାରେ, କ'ଣ କହିଲେ କେ ମୁହୂର୍ତ୍ତ ମହୁରା ଗ୍ରାମରେ ଆମ୍ଭେ ଜନ୍ମ ହେବୁ। ଆମେ କୋଉଠି କଳି ଯୁଗ ଶେଷରେ ଜନ୍ମ ହେଇଥିବୁ, କୋଉଠି ଜନ୍ମ ହେବୁ? ମହାପୁରୁଷ ଲେଖିଲେ କହିଲେ ମୁହୂର୍ତ୍ତ ମହୁରା ଗ୍ରାମରେ ଆମେ ଜନ୍ମ ହେବୁ ଅଛବ କୂଳରେ ବଢ଼ିଣ ପଡ଼ି ଖେଳ ଖେଳ ବିଶ୍ୱ ଭାତୃତ୍ୱ ଦିବ୍ୟାତ୍ମା ପରିଷଦ ଅଚ୍ୟୁତ ଗୁପ୍ତ ବ୍ରହ୍ମ ସଂଘ କ୍ଷିତି ଯଦି ଆଶ୍ରମ ସ୍ୱର୍ଣ୍ଣ କ୍ଷେତ୍ର ମାହାଙ୍ଗା ମୁକେର କେଶବ ସୁନ୍ଦର ଚରମନାଥଙ୍କର ଏ ହେଉଛି ଜନ୍ମସ୍ଥଳୀ। ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷ ତାକୁ ଲେଖିଛନ୍ତି ମାଳିକାରେ, ବୁଝିଲେ କ'ଣ କହିଲେ କହିଲେ ଆଉ ଅଛବ କୂଳରେ ଖେଳି ବଢ଼ିଣ ପଡ଼ି ଖେଳ ଖେଳିବ ଆଉ ଆମ୍ଭ ନାମ ହେବ କେଶବ ନେତ୍ରେ ଦେଖିବ ତୋହି ଉତ୍ତରେ ଗଙ୍ଗା ଯାସ ରସ୍ୱତି ଥିବ ଉତ୍ତରେ ଗଙ୍ଗା ଯାସ ରସ୍ୱତି ଥିବ ଉତ୍ତରେ ଗଙ୍ଗା ଯାସ ରସ୍ୱତି ଥିବ ଯୁଗରେ ଅଛବ କୂଳରେ ଆମେ ଜନ୍ମ ହବୁ ଅଛବ କୂଳରେ ବଢ଼ିକି କଳି ଖେଳ ଖେଳିବୁ ଏଇ କଥାକୁ ଯାଇ ଫୁଲ ମାଳିକାରେ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ଲେଖିଲେ କ'ଣ କହିଲେ ହରିଜନ କୋଡ଼େ ଜଗା ନର ରୂପ ଧରି ରଖିଛି ହରିଜନ କୋଳେ ଜଗା ନର ରୂପ ଧରି ରଖିଛି ନିଗା ଯାଇ ଫୁଲ ଲୋଚେତ ଭକତ ଉଦ୍ଧାର ପଗା ହରିଜନ କୂଳରେ ଜଗା ଜନ୍ମ ହେଇଥିଲେ ଏ ଜ୍ଞାନୀ ଭଣୀ ମଣ୍ଡଳୀ ସେହି ପରା ଭଗବାନ ନର ରୂପ ଧରି ସେ ନାରାୟଣ
ଆର ମରମ ସୁଜାନି ଦେ କଲେ ସେହି ପରା ଭଗବାନ ନର ରୂପ ଧରି ସେ ନାରାୟଣ ଯାଇ ଫୁଲଲୁ କେହୁ ବୁଝିବ ଏହାର ମର୍ମ। ତେଣୁ ସେଇଥିପାଇଁ କହିଲେ ଉତ୍ସବ କୂଳରେ ବଢିନ କଳି ଖେଳ ଖେଳୁ। ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷ ସେଇଥିପାଇଁ କହିଲେ କହିଲେ ଏ ବ୍ରହ୍ମଣାକ୍ଷର ଯୋଉ ଶାନ୍ତି ମହାଯଜ୍ଞ ହବ ଇଏ ନୃସିଂହନାଥ କ୍ଷେତ୍ରରେ କରିବେ କିଏ ନା କକ୍ଷରେ ଖେଳ ହବ। ମନେ ରଖନ୍ତୁ କକ୍ଷର କହିଲେ କେଶବ ବୋଲ ଚରମନାଥ ଗୁରୁସ୍ୱାମୀ କି ହେଲେ କକ୍ଷରେ ଖେଳ ହବ। ଆଉ କଣ କହିଲେ ଐରି ଦକ୍ଷିଣେ ଯେବେ ଦେଖିବୁ ସାଗର ଐରି ଦକ୍ଷିଣେ ଯେବେ ଦେଖିବୁ ସାଗର ଐରି ଦକ୍ଷିଣେ ଯେବେ ଦେଖିବୁ ସାଗର ହିସାବ ରଖିବୁ ବାବୁ ରାଜନଙ୍କର ସତ୍ୟ କର ହେ ସତ୍ୟ କର ହେ ସତ୍ୟ କର ହେ ସତ୍ୟ କର ହେ ଦେଖିବୁ ସେ ଯତ କୁମାର କୋରେ ଭଲ ଭାବରେ ବୁଝନ୍ତୁ। ଐରି କହିଲେ କେତେ ଐରି କଣ କଣ ଐରି ଦକ୍ଷିଣେ ଯେବେ ଦେଖିବୁ ସାଗର ଭଲ ଭାବରେ ବାଳିକାକୁ ଅତି ସରଳ ଭାଷାରେ ଆମେ ବୁଝେଇଛି। ଐରି କହିଲେ କଣ ଶତ୍ରୁ ଆମର ଶତ୍ରୁ କି ମଣିଷର ଶତ୍ରୁ କିଏ ନା ଷଡ ଐରି ଛଅ ଜଣ ଶତ୍ରୁ ଆମର ଅଛନ୍ତି କିଏ କିଏ କାମ କ୍ରୋଧ ଲୋଭ ମୋହ ମଦ ମତ୍ସର ଏ ଷଡ ରିପୁ। ତେଣୁ ଐରି କହିଲେ ଛଅ ଐରି ଦକ୍ଷିଣେ କହିଲେ ଡାହାଣ ପଟେ ଦେଖିବୁ କଣ ସାଗର ଦେଖିବୁ ସାଗର କହିଲେ କେତେ ସପ୍ତଦ୍ୱୀପ ସପ୍ତ ସାଗର ରହିଛି ଇଖୁ ସାଗର ଦଧି ସାଗର ମଧୁ ସାଗର କ୍ଷୀର ସାଗର ଏଭଳି ସପ୍ତ ସାଗର ରହିଛି। ଅଚ୍ୟୁତ ଲେଖିଲେ ଐରି ଦକ୍ଷିଣେ ଯେବେ ଦେଖିବୁ ସାଗର ମାନେ ଛଅ ଡାହାଣ ପଟେ ତାହେଲେ ସାତ ଦେଖିବୁ।